এই মেয়েটির হাজবেন্ড এতই বেশি নোংরা ছিল যে মেয়েটি ঠিক মতন ঘুমাইতেই পারতো না। আর এইদিকে মেয়েটি তার হাজবেন্ডকে সকালবেলা একটি সাবান দেয় যেন তার শরীরে লাগাতে পারে, কিন্তু সেই সাবানটি দেখে তার হাজবেন্ডের আরো বেশি রাগান্বিত হয়ে যায়। এরপরে এই মেয়েটি তার বান্ধবীর সাথে পরামর্শ করতেছিল যে আসলে এটি আসলে কিভাবে ঠিক করা যায়। এরপর ওই মেয়েটা তার বান্ধবীকে একটা ভালো আইডিয়া দিল, আর সেই অনুযায়ী মেয়েটি কাজটি করার জন্য রেডি হয়ে যায়। তার জন্মদিনের উপলক্ষে একটি কেক কাটে রাখি। ততক্ষণে মেয়েটি ঘুমিয়ে পড়েছিল আর তার হাজবেন্ড এসে তাকে ঘুম থেকে উঠায় এবং তাকে বলতে থাকে সারাদিন কোনো কাজ করে না, সারাদিন শুধু ঘুমিয়ে থাকে। এই নিয়ে তাদের মধ্যে অনেক বেশি ঝগড়া হয়। এরপর মেয়েটি তার বান্ধবীর কাছে তার দুঃখের কথা আবারও বলে, কিন্তু এই কথা শুনে তার বান্ধবীকে মেয়েটি একটা ম্যাজিক শিখায় দেয়। এই ম্যাজিকটা চেষ্টা করলে তুমিও করতে পারবা। এই জন্য তোমাকে যখন আপনি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরপর আপনি রিমিক্সের উপর একটা ক্লিক করবেন। এরপর যখন ইউডি সানের উপর 2 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, এরকম একটা ম্যাজিক হবে যেটি এখন আপনিও করতে পারবেন।